আসসালামু আলাইকুম। আজ আমি নিয়ে এসেছি খুবই মজাদার, সুস্বাদু, জনপ্রিয় একটি তান্দুরি চিকেনের রেসিপি। আর এই রেসিপিটা যদি আপনি ফলো করে আপনার প্রিয়জনদেরকে খাওয়ান, তাহলে ওরা বারবার আপনার হাতের এই তান্দুরি চিকেনটা খেতে চাইবে। কারণ এটার স্বাদ রেস্টুরেন্টের তান্দুরি চিকেনের চেয়ে কোনো অংশে কম না। মজাদার তান্দুরি এই চিকেনের রেসিপিটা দেখে যদি আপনার ভালো লাগে, তাহলে আমার ভিডিওটিতে লাইক দেবেন, শেয়ার করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তাহলে চলুন আমার সাথে কিভাবে সেটা তৈরি করি আপনাদের দেখিয়ে দিই। তার আগে আমি সবাইকে স্বাগত জানাই মামিজ ওয়ার্ল্ডে। এখানে আমি নিয়েছি মুরগির 4 টুকরা আস্ত লেগগুলোকে আমি ভালোভাবে কেচে নিয়েছি সামন আর পিছন দিকে। আমি একটু ডিপ কাঠি দিয়েছি যাতে মশলাটা ভালোভাবে এই কাঠির ভিতরে ঢুকতে পারে। আমি এখন মুরগিগুলাকে এক সাইডে রেখে দিয়ে তান্দুরি পেস্ট বানাবো। আর এর জন্য আমি নিয়েছি হাফ কাপ টক দই, আদা রসুন বাটা 2 টেবিল চামচ, মরিচ 1 চা চামচ, গোলমরিচ 1 চা চামচ, জিরা গুঁড়া 1 চা চামচ আর গরম মশলা হাফ চা চামচ, হলুদের গুঁড়া হাফ চা চামচ, রং সামান্য, না দিলেও স্কিপ করতে পারেন। এখানে আমি দিচ্ছি লবণ 1 চা চামচ, লেবুর রস 3 টেবিল চামচ। তারপর এটাকে ভালোভাবে মিশিয়ে একটি স্মুথ পেস্ট করে নেব। এখন এতে আমি মিশাচ্ছি 2 টেবিল চামচ তেল। তারপর এই পেস্টটাকে ভালোভাবে আবার মিশিয়ে নেব। এখন বোলের মধ্যে আমি লেগের সবগুলা পিস নিয়ে নিচ্ছি। আমি বানিয়ে রাখা তান্দুরি পেস্টটা চিকেনের উপর দিয়ে দিচ্ছি। তারপর এটাকে খুব ভালোভাবে মেখে নিতে হবে। এখানে আমি হাত দিয়ে মশলাগুলোকে ভালোভাবে চিকেনের সাথে মিশিয়ে দিচ্ছি। আর তার প্রত্যেকটা কাটের ভিতরে ভিতরে আমি মশলাগুলা ঢুকিয়ে দিচ্ছি। আমি এইভাবে রাব করে করে প্রত্যেকটা চিকেনের কাটের ভিতরে মশলাটা দিয়ে দিচ্ছি। এতে ম্যারিনেশনটা খুব ভালো হবে। আর ম্যারিনেশন ভালো হলে তান্দুরি চিকেনের স্বাদটাও খুব ভালো আসবে। মশলা মাখানো শেষ হয়ে গেলে আমি ম্যারিনেশনের জন্য চিকেনটাকে 2 ঘন্টা ঢেকে রেখে দেব। এখন আমি একটি খোলা ফ্রাই প্যান নিয়েছি, তার মধ্যে আমি সামান্য বাটার দিয়ে দিচ্ছি। এখানে আপনারা বাটারের বদলা ঘি, ডালডা অথবা তেলও ব্যবহার করতে পারেন। বাটারটা মেল্ট হবার পর আমি চিকেন লেগ পিস দিয়ে দিচ্ছি। এই ফ্রাই প্যানের মধ্যে 2টা লেগ পিসেরই জায়গা হয়েছে, বাকিগুলো আমি পরে করে নেব। এখন আমি প্রথম 5 মিনিট হাই হিটে লেগ পিসগুলোকে রান্না করে নেব। এই অবস্থায় আমি চিকেনগুলোকে ঢেকে রান্না করব না। পাঁচ মিনিট পর আমি কুকারের আগুনটা কিছু কমিয়ে দিয়ে লেগগুলোকে উল্টে দিচ্ছি।
লেগ পিসগুলা উল্টে আমি 5 মিনিট হাই হিটে রান্না করব। আর উপরের পাশটায় আমি দিয়ে দিচ্ছি লেফট ওভার যে পেস্টটা ছিল সেটা ব্রাশ করে দিচ্ছি। লেফট ওভার পেস্ট এভাবে মেখে নিলে চিকেনগুলা জুসি থাকে। এখন 5 মিনিট পর আবার উল্টিয়ে দিলাম। তারপর সমান প্রসেস আমি আবার রিপিট করছি। এইভাবে পেস্ট আবার মাখিয়ে দিচ্ছি। পেস্টগুলা মাখানো হয়ে গেলে এবার আমি এটাকে ডেকে দিয়ে রান্না করব যাতে চিকেনগুলা ভালোভাবে কুক হয়ে যায়। এভাবে আমি 5 মিনিট করে চিকেন লেগের দুনো সাইড আমি কুক করে নিয়েছি। এখন আমি আবার পেস্টটা ব্রাশ করে দিচ্ছি। যখনই আপনি বুঝতে পারবেন চিকেনের ওপরটা কিছু ড্রাই হয়ে যাচ্ছে তখন পেস্টটা এভাবে অ্যাপ্লাই করবেন। এতে চিকেনগুলো খুবই জুসি থাকবে, খেতে অনেক ভালো লাগবে। তারপর আমি এটাকে ডেকে দিয়েছি আর একইভাবে আমি বাকি লেগ পিসগুলো করে নিয়েছি। এখন আমি 2 টুকরা কয়লা জ্বালিয়ে নিয়ে একটা ছোট্ট বাটির মধ্যে রেখে দিয়েছি। তারপর এতে সামান্য পরিমাণ ঘি ঢেলে দিচ্ছি। ঘিটা দেবার ফলে একটি স্মোকি ভাব চলে আসছে। তারপর আমি এটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। আমি এখন কয়লার বাটিটা 10 মিনিটের জন্য ফ্রাই প্যানের ভিতরেই রেখে দেব। এই ধোঁয়াটায় তান্দুরি চিকেনকে একটি স্মোকি ফ্লেভার এনে দেয়। আর এজন্যই এটা খেতে খুবই সুস্বাদু লাগে। মনে হয় রেস্টুরেন্ট থেকে কিনে আনা তান্দুরি চিকেন। 10 মিনিট পর আমি এটাকে ডিশ আউট করে নিয়েছি। এখন এটা খাবারের জন্য রেডি। আপনি এটা ট্রাই করুন আর আপনার প্রিয়জনদেরকে এটা তৈরি করে খাওয়ান। ওরা আপনার অনেক প্রশংসা করবে ইনশাল্লাহ। আর বারবার এই রেসিপিটা খেতে চাইবে। আজ তাহলে আর না, সবাই ভালো থাকেন, আমার জন্য দোয়া করবেন আর আমার চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।